হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি একটু আপনাদেরকে আমাদের যেই রিসোর্টটাতে বা নেভির যে রিসোর্টটাতে আমরা ছিলাম কালকে রাতে ওইটা একটু দেখাই। এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান দিয়ে এই উপরে হচ্ছে এখানে বসার জায়গা। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর একটা রিসোর্ট। এখানে আসলে বাণিজ্যিকভাবে কাউকে থাকার জন্য ভাড়া দেওয়া হয় না, শুধুমাত্র নেভির রেফারেন্সে তাদের লোক আত্মীয় স্বজন বা তারা ফ্যামিলি নিয়ে আসলে থাকতে পারে। আমি দেখাচ্ছি রিসোর্টের কটেজগুলো। এটা হচ্ছে এই জায়গাটা ছবি তোলার জন্য। এখান থেকে যে কাপ্তাই লেকের ভিউটা পাওয়া যায়, খুবই শান্তশিষ্ট, খুবই নিরিবিলি একটা জায়গা। এখানে মানুষের গ্যাদারিং একেবারেই নেই। আসলে সর্বসাধারণ জন্য এটা উন্মুক্ত হচ্ছে জাস্ট এসে ছবি টবি তোলার জন্য। এই হচ্ছে কটেজ, একটা বনকুটির। আমরা এটাতে ছিলাম, মানে আছি এখনো এটাতে। আর এই পাশে নিচে নামার রাস্তা, এখান থেকে কায়াকিং করার জন্য, লেকে ঘোরার জন্য। এখান থেকে নিচে নেমে খুবই সুন্দর চমৎকার একটা পরিবেশ এখানে। প্রচুর বানর গাছে, সারা রাত বানরের জ্বালা যন্ত্রণায় ভালো মতো ঘুমানো যায়নি। এটা হচ্ছে আরেকটা কটেজ, কুঞ্জ কুটির। এটা হচ্ছে নন এসি। আজকে হচ্ছে 20 তারিখ, এপ্রিলের 20, 2019, রবিবার। এখন বাজে সকাল 6টা, ভোর 6টা। আমরা 5:30টার দিকে ঘুম থেকে উঠে গেছি আজকে, যেন আজকে পর্যাপ্ত সময় পাই আমরা একটু ঘোরাঘুরি করার জন্য, কারণ আমরা আজকেই ঢাকায় ব্যাক করব। তো আমাদের হাতে সময় খুব বেশি নাই। এই হচ্ছে মোটামুটি রিসোর্টের এরিয়া। ওদিকে আরও আছে, ওদিকে আর গেলাম না। রিসোর্টের মূল এরিয়া আসলে এটুকুই। আমরা এখন এখান থেকে লেক প্যারাডাইস কটেজ রিসোর্ট থেকে কাপ্তাই বের হয়ে যাচ্ছি। এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে আসাম বস্তি। আসাম বস্তি রোডে যাব, ওখান থেকে রাঙামাটি হয়ে হাটহাজারি দিয়ে ঢাকায় ব্যাক করব।
আমরা এখন আসাম বস্তির জন্য যাচ্ছি, পুরোপুরি জঙ্গলের ভিতর দিয়ে একটা সরু রাস্তা, এটা দিয়ে যাচ্ছি, কোনো মানুষজন নাই। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বারবার সবাই সতর্ক করতেছে হাতির ব্যাপারে। তো এখানে হাতির বেশ উৎপাত আছে এবং হাতি ভালোই ঝামেলা করে। তো যদি কপাল ভালো থাকে হাতি দেখা পেলে, কপাল খারাপ থাকলে হাতির দেখা পেলেও পেয়ে যেতে পারি আমরা। আর আমরা এইমাত্র অনেক ভাই আমি ডিসকাস করতেছিলাম যে সামনে যদি হাতি পড়ে যায় তখন আমরা কি করব, বাইক রেখে দৌড় দিব না বাইক নিয়ে উল্টা দিকে টার্ন করব। এখন পর্যন্ত আমরা ডিসিশনে আসি নাই যে আসলে কি করব আমরা। আমরা এখানে এক জায়গায় একটু দাঁড়ালাম, এখানে পাহাড়ি আনারস, পেঁপে, ডাব সবকিছু আছে, সব পাহাড়ি এগুলো, এবং এগুলো টেস্ট একটু ডিফারেন্ট এবং ভালো ভালো হওয়ার কথা। আনারসটা কেমন দেখা যায় খাওয়ার পরে। আর এখন আপাতত ডাব খাই। ডাবটা যদিও ঠান্ডা না, ঠান্ডা হলে অনেক ভালো লাগতো, বাট মিষ্টি। ওর নাম কি? সুস্মিতা চাকমা। ওদের ক্যামেরা ডিস্টার্ব করতে ফেলে শুরু করব। এই এভাবে খেতে হয় আনারস। আনারস খাই, যথেষ্ট টেস্টি। নিচে আপনার হাতটা দেখান কিভাবে খাচ্ছেন আপনি। আমি এখন আনারস খাই, আনারস খুব টেস্ট। এই হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়েছি সেখান থেকে ভিউ পাহাড়ের একদম উপরে।
এই হচ্ছে কাপ্তাই লেকের ফুল ভিউ। কাপ্তাই লেকের ফুল ভিউয়ের জন্য আমরা এই আসাম বস্তি রোড ধরে আসছি। এখান থেকে এই ভিউ, শুধুমাত্র এই ভিউটার জন্য। কাপ্তাই লেকের ফুল ভিউটা এখান থেকে পাওয়া যায়। কাপ্তাই লেক সম্পর্কে যদি একটু বলি, কাপ্তাই লেক হচ্ছে দ্য লার্জেস্ট ম্যান মেড লেক ইন বাংলাদেশ। এটা হচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র প্রকল্প। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের কারণে এই লেকের সৃষ্টি। এখানে লেকের গভীরতা হচ্ছে এভারেজ 100 ফিট এবং ম্যাক্সিমাম হচ্ছে 490 ফিট। সো ইটস কোয়াইট ডিপ ইনাফ, অনেক ডিপ। সুন্দর ভিউ, পাহাড়। আমরা আসলে পাহাড়ের অনেক উপরে আসছি। আমরা এতক্ষণ পাহাড়ের উপর দিয়ে চালাচালে এত দূর আসলাম। সুন্দর ভিউ, এই ভিউটার জন্যই। এটাও কাপ্তাই থেকে আসাম বস্তির রাস্তাটা আমাদের গত ট্যুরের ডিম পাহাড়ের মতোই এই রাস্তাটা, তবে ডিম পাহাড়ের রাস্তাটা একটু ওয়াইডার ছিল, এটা একটু ন্যারো বেশি আর উঁচু নিচু কম। আর হচ্ছে এই রোডটা একটু রিস্কি, কারণ এখানে সিএনজি আছে, ওই রোডে তো কিছু ছিল না। ডানে বিপজ্জনক মোড়। না, এটা বিপজ্জনক মোড় না, এটা হ্যাঁ, এটা একটু রিস্কি। শেষ ব্রিজ, কারণ আমাদের আসাম বস্তির আগে 3টা ব্রিজ পাওয়ার কথা, এটা থার্ড ওয়ান। তো এটাই মনে হয় শেষ ব্রিজ। আর এই ব্রিজের পরেই সম্ভবত আসাম বস্তি। যেহেতু আমি এর আগে আসি নাই, তো আমি শিওর না। এই জায়গায় বর্ষাকালে ভিউটা চমৎকার হওয়ার কথা, এখন পানি শুকিয়ে গেছে অনেকখানি। দ্য ভিজিট রাঙামাটি, দ্য কুইন অফ নেচার, টুরিস্ট পুলিশ। এই যে চলে আসছে মনে হয়, এটাই সম্ভবত আসাম বস্তি বাজার। এই বাজার থেকে বামে গেলে আমরা রাঙামাটি হয়ে, হাটহাজারি হয়ে বের হতে পারবো, ভাটিয়ারি হয়ে বের হতে পারবো সম্ভবত। বামে যাই, এই হচ্ছে বাজার, আসাম বস্তির নতুন বাজার রাঙামাটি। Yes, I'm on the right track. অনেকক্ষণ এই পাহাড়ের উপরে চালে এখন সমতলে চলে আসছি।